আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি থাকছে BMW এসি স্ক্যানিটাইজার এর অল্টারনেটর কীভাবে রিমুভ করতে হয় সেই ভিডিওটি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা ব্যাটারিটি ডিসকানেক্ট করে নিছি, তারপর আমরা অল্টারনেটর বোর্ড ডিসকানেক্ট করছি, তারপরে সকেট ডিসকানেক্ট করে নিয়েছি। এটা আপনাদের ভিডিওতে দেখায়নি, এজন্য যে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এখন আমরা 4টা স্ক্রু রিমুভ করতেছি। 12 নম্বর বক বোঙা, উপরে 2টা আছে, নিচে 2টা আছে, এই 2টা রিমুভ করে নিব। আগে নিচের 2টা হয়ে গেছে, এবার উপরের 2টা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি খুব সহজেই জেনে যাবেন যে কীভাবে অল্টারনেটর রিমুভ করতে হয় BMW এসি স্ক্যানিটাইজার M6। আমাদের প্রায় স্ক্রুটি খোলা হয়ে গেছে, এবার এভাবে আস্তে আস্তে আমরা বের করে নিব। নেওয়ার পর আমাদের এই পলিটি রিমুভ করতে হবে। পরবর্তীতে এটা আবার আমরা ব্যবহার করব। এই জন্য আমাদের 16 নম্বর বক, 16 নম্বর নাট, এটা আমরা রিমুভ করে নিব। এই যে আমাদের এটা খুব সহজে রিমুভ হয়ে গেছে, এটা আমরা খুলে রেখে দিব। পরবর্তীতে নতুন অল্টারনেটরের সাথে এটা সেট করে দিব। অল্টারনেটরটি একেবারে বাদ, দেখুন কয়েল পুড়ে কালো হয়ে গেছে। এটা রিপেয়ার করে চালানো সম্ভব না, আর আমরা এখানে রিপেয়ার খুবই কম করি। আমরা সব কিছু নতুন সেট করি, রিপেয়ার খুবই কম।